আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ট্যাংরা মাছ দিলেন কত করে? ট্যাংরা ট্যাংরা এক মাস 5 মিশা দিয়ে খুব স্বাদ হবে। এর দাম 400 টাকা কেজি ভাই। 400 টাকা কেজি রাখা যাবে। 400 টাকা কেজি। আর পাকাল দিলেন কত? পাকাল এটা বড় সাইজের পাকাল, পুরা পাকাল, এটা আপনার 800 টাকা কেজি রাখা যাবে, বড় সাইজ। আর বেলে ভাই? বেলে মাছ ভাই টাটকা বেলে একদম 650 টাকা কেজি। 650 টাকা কেজি। আর এখানে পুঁটি আছে আর মায়া আছে কত? এটা আপনার দেশি মাল, অরিজিনাল দেশি মাল, পুঁটি মাছ, মায়া মাছ, এটা আপনার 200 টাকা কেজি রাখা যাবে।